হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু নিউ অ্যানাদার ব্লগ। আর আজকের ব্লগটা হচ্ছে কোথা থেকে আপনারা ভালো মানের জুতা কিনতে পারেন। এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি জুতা পাবেন, যেমন চাইনিজ জুতা আছে, বা আপনারা অনেকেই কিনতে চান যে অরিজিনাল যে চামড়ার যে শুগুলো থাকে সেগুলো কিনতে চান, সেগুলো আপনারা এখানে পাবেন। এবং আপনার চামড়ার যে স্লিপার জুতাগুলো সেগুলো কিনতে পারবেন, বা বাচ্চাদের যে জুতার প্রবলেম থাকে, বাচ্চাদের জুতা পছন্দ হলে সাইজ পায় না, এরকম একটা প্রবলেম থাকে, কিন্তু এখানে আপনারা সকল সাইজ পাবেন, যে কোনো জুতার সকল সাইজ পাবেন। আর এখানে 850 থেকে শুরু করে আপনার যেগুলো 20,000 টাকার উপরেও জুতা পাওয়া যাবে। আপনার বিভিন্ন ক্যাটাগরি অনেক প্রাইসে কিনতে চান। এখানে শুধুমাত্র যে তারা খুচরা বিক্রি করে এটা না, খুচরা এবং হোলসেল তারা দুটোটাই বিক্রি করে। বর্তমানে এখানে একটু অফার চলতেছে, আর আমার ব্লগের মাধ্যমে যদি আপনি যান অবশ্যই আপনাকে অনেক ডিসকাউন্ট দেওয়া হবে। সো ভিউয়ার্স, কথা না বেরিয়ে চলে যাব দোকানের ভিতরে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? সালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? জি ভাইয়া, শুরুতেই আপনার নামটা জানবো। আমার নাম মোহাম্মদ জুয়েল রানা। জুয়েল রানা ভাই, আপনার শপের নাম কি? আমার নাম মাইশা সুজ, শপের নাম। জি, অ্যাড্রেস একটু বলেন আমাদেরকে। অ্যাড্রেস আপনার 5 বিবি অ্যাভিনিউ, গুলিস্তান, ঢাকা। আচ্ছা ভাই, এখানে যে সম্পূর্ণ জুতা সবগুলো না, তাই না? আচ্ছা, এই জুতাগুলো কোথা থেকে ইম্পোর্ট হয় ভাইয়া? আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। চায়না থেকে ইম্পোর্ট করেন ভাই? এগুলো কি খুচরা পাইকারি দুটোই বিক্রি করেন? আমাদের খুচরা এবং পাইকারি দুইটাই। ধরেন আমি পাইকারি নেব, তো কত পিস নিতে হবে যদি পাইকারি নিই? মিনিমাম 6 পেয়ার পাইকারি নিলে 6 আর পিস। উপরে আপনি যত পেয়ার মনে চায় তত পেয়ার নিতে জি জি। পারবেন। যদি আমার ব্লগের মাধ্যমে আসে ডিসকাউন্ট হবে? হ্যাঁ, 100% ডিসকাউন্ট হবে। আচ্ছা ভাইয়া, তো সবার প্রথমে চিপ প্রাইস থেকে শুরু করব। বর্তমানে বাজারে যে লেটেস্ট জুতাটা চলে, তো আমাদেরকে ওই প্রাইস থেকে শুরু করবেন। আমাদের এখানে লেটেস্ট বলতে আপনার 1000 থেকে শুরু করে নিয়ে আপনার 6000 পর্যন্ত আছে। জি জি, তা ভাই আমার একটু দেখান আমাদেরকে। এটা আছে আপনার 1800। জি জি, এটা প্রাইস কত? এটা 1800। 1800। আচ্ছা, আমার ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস। আমার ব্লগের মধ্যে যদি আসে ডিসকাউন্ট দেওয়া যাবে একটু? কিছু ডিসকাউন্ট করা যাবে। জি জি। আচ্ছা, এটার কালার কয়টা? এটা কালার আছে 4টা কালার আছে। 4টা। আর সাইজ কয়টা হবে ভাইয়া? সাইজ अवेलेबल সাইজ আছে। সাইজ প্রত্যেক अवेलेबल সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, প্রতিটা সাইজই দেওয়া যাবে। জি, আচ্ছা আচ্ছা। এটা চায়না থেকে ইম্পোর্ট? এটাও হ্যাঁ, মানে সরাসরি সব জুতাই চায়না আপনাদের থেকে। চায়না থেকে আমাদের ইম্পোর্ট? 100% চায়না থেকে ইম্পোর্টার। আচ্ছা, তারপর ভাই কি দেখবো? এখানে আমাদের হিউজ কালেকশন আছে, একদম লেটেস্ট কালেকশন আছে একটু এগুলো। হাতে নিয়ে টমেটো যদি দেখাই যায়। যেমন এই প্রোডাক্টগুলো আপনি দেখতে পারেন। এই প্রোডাক্টগুলো একদম লেটেস্ট প্রোডাক্ট। আচ্ছা, লেটেস্ট। এটার প্রাইস কত ভাইয়া? হ্যাঁ, এটার প্রাইস 2500 টাকা। 2500 টাকা? হ্যাঁ। আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি? হ্যাঁ, আমাদের ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা কালার কয়টা ভাইয়া? প্রত্যেকটা 4টা করে কালার আছে। প্রতিটা জুতার 4টা করে কালার 4টা হবে। করে আচ্ছা, কালার আছে। তারপর কি দেখবো ভাই আমরা? এই একটা আছে, এটার মধ্যে 4টা কালার আছে। এটার ভিতরে 4টা কালার আছে না? এগুলো একদম লেটেস্ট রিসেন্ট 2-1 দিনের মাল এগুলো। 2-1 দিন আসছে। আর এটার প্রাইস সেম? হ্যাঁ, 2500 টাকা। 2500 টাকা। আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া? তারপরে আপনার এই যে এগুলো আছে ফিলা, এগুলো একদম লেটেস্ট। ফিলা একদম লেটেস্ট না? হ্যাঁ, অরিজিনাল এগুলো? অরিজিনাল এগুলো। আচ্ছা আচ্ছা, জুতাটা অনেক ফিলার, অনেক সুন্দর একটা জুতা করছে। এটার প্রাইস কত? এটার প্রাইস আপনার 1400 টাকা। 1400 টাকা রাখা যাবে। আমার ব্লগের মধ্যে ডিসকাউন্ট হবে? হ্যাঁ, একটু ডিসকাউন্ট হবে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস করবে? আচ্ছা ভাই, এই যে Same price. প্রাইসগুলো বলতেছেন, এগুলো কি খুচরা প্রাইস? না, আপনাদের একেবারে আমরা হোলসেল প্রাইস এবং রিটেল প্রাইস দুইটা মিলিয়ে আমাদের সেম প্রাইস। আর আচ্ছা আচ্ছা, দুইটা প্রাইস মানে হোলসেল প্রাইসটা হোলসেল নিলে যে প্রাইসটা, খুচরা ওই একই প্রাইস, সেম একই প্রাইস। প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখো ভাইয়া? তারপর আপনার এই যে এগুলো দেখতে পারেন, স্নেকার্স আছে এগুলো। আচ্ছা, এটার প্রাইস করবে কত ভাইয়া? এটার প্রাইস 1200। 1200। আচ্ছা, এটার কালার কয়টা? 4টা? এটারও এটার দুইটা কালার আছে। দুইটা কালার আছে। গ্রিন, ব্ল্যাক। সাইজ अवेलेबल না? হ্যাঁ, সাইজ अवेलेबल। আর আচ্ছা, আপনি যদি এর চেয়ে আরো হাই কোয়ালিটির কিছু দেখতে চান তাহলে যে এগুলো দেখতে পারেন। এটার কিছু প্রোডাক্ট আছে আমাদের। আচ্ছা, এগুলো তো অনেক চাহিদা আছে মার্কেটে। 10,000 করে। 10,000 করে। হ্যাঁ, আর এটার মধ্যে আরো শর্ট আছে, যেমন এটা একটু হাই, আরো শর্ট আছে। এটার প্রাইস ফিক্সড? হ্যাঁ, ফিক্সড। আচ্ছা, কালার আছে এটার মধ্যে। কয়টা কালার হবে? 3টা কালার আছে এটার 3টা মধ্যে। কালার। ব্ল্যাক আছে, গ্রিন আছে, আর মাস্টার ব্রাউন যেটা আর কি, মাস্টার এই ব্রাউন। একটা কালার আছে। আচ্ছা আচ্ছা, এটা কি চায়না থেকে ইম্পোর্ট? সরাসরি আমাদের প্রত্যেকটা আইটেমই চায়না থেকে আনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেবো ভাই আমরা? তারপরে আপনার ক্যাজুয়াল আছে, এই যে এই টাইপের লেদারের 100% লেদারের ক্যাজুয়াল টাইপের আছে। এই যে রয়্যাল কোবরার আচ্ছা আচ্ছা, এগুলো আছে। লোফার নাকি না? হ্যাঁ, লোফার না, এগুলো হলো ক্যাজুয়াল শু আর কি। ক্যাজুয়াল শু। হ্যাঁ, এটার প্রাইস করবে কত ভাই? এটার প্রাইস 3500 টাকা। 3500 টাকা ফিক্সড না? হ্যাঁ, এটাও চায়না থেকে ইম্পোর্ট? সরাসরি চায়না থেকে import। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটার কালার কয়টা ভাইয়া? এটার কালার আছে দুইটা কালার, মাস্টার কালার এবং চকলেট কালার। আচ্ছা, এটার কি সাইজ अवेलेबल? সাইজ अवेलेबल। আচ্ছা, তারপর কি দেখবো ভাই আমরা?
তারপরে আপনার এই যে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এই প্রোডাক্টগুলো এগুলো সব লেটেস্ট। এগুলো সবগুলো কি একই প্রাইস? না, এগুলা প্রাইস কম আছে, রিজনেবল আছে, 1200 করে এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 1200 করে না? হ্যাঁ, এই প্রোডাক্টগুলো। আচ্ছা, এগুলো সাইজ अवेलेबल না? সাইজ अवेलेबल আর এগুলো প্রতিটা কালার আছে কয়টা করে? প্রত্যেকটা 2টা 3টা 4টা করে কালার আছে। 2টা 3টা 4টা করে কালার আছে। একটা ডিজাইন, যেমন এই ডিজাইনটা আপনার 4টা কালার আছে, 1 2 3 4, হ্যাঁ 4টা কালার প্রত্যেকটাই। আচ্ছা ভাই, স্পেশাল আর কিছু দেখাতে পারবেন? স্পেশাল কিন্তু আমাদের কাছে আপনার এগুলো আছে, হাইনিক বুট আছে, এই টাইপের ভিয়েতনামের কেস আছে, ভিয়েতনামের কিছু আচ্ছা, নাইক। ভিয়েতনামে কিছু মানে ভালো চলে। এটার মডেল নাম্বার 720, 720। হ্যাঁ ইয়ার ম্যাক্স। আচ্ছা, এটা প্রাইস হলো কত? এটার প্রাইস হলো আপনার 5500। আচ্ছা, এটার কালার কয়টা হয়? এটার কালার দুইটা, রেড কালার, হোয়াইট কালার। ও আচ্ছা, রেড আর হোয়াইট। আর এই একটা আছে আর এটা আছে বুট স্টাইলের শর্ট বুট, শর্ট বুট। এটার প্রাইস কত? এটার প্রাইস হলো 8000 টাকা। আচ্ছা, 8000। হ্যাঁ 8000। 8000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা ফিক্সড প্রাইস? যদি এটা কিন্তু মেড ইন এই যে কোরিয়ান, হ্যাঁ মেড ইন কোরিয়া লাগে। মেড ইন কোরিয়ান এটা। ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, এটা কালার কালার দুইটা, ব্ল্যাক হোয়াইট। ওই যে ব্ল্যাক এটা না? হ্যাঁ ব্ল্যাক এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এগুলো আছে আপনার নাইকের কনভার্স, নাইক কনভার্স। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত? এটার প্রাইস 1800। 1800। আচ্ছা আচ্ছা, এগুলো সব অরিজিনাল না? জি সব অরিজিনাল। আচ্ছা ভাই, উপর থেকে আমরা কিছু লোপার দেখি। হ্যাঁ লোফার দেখেন, এই যে চাইনিজ হোয়াইট লোফার আছে এগুলো। চাইনিজ হোয়াইট লোপার। হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? এটা 1200 করে। 1200 করে। আচ্ছা, তারপরে এই যে এটা কালার কয়টা? কালার, এটা অনলি একটাই কালার। এটার কালার আছে, এটার কয়টা কালার? এটার দুইটা কালার আছে, ব্রাউন কালার, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার। এটার প্রাইস কত? এটা 1200। 1200। আচ্ছা আচ্ছা। তারপর তারপরে কি দেখবেন? আপনার এই যে এগুলো দেখতে পারেন, শর্ট নিক বুট আছে জি জি, লেদারের মধ্যে। লেদারের ভিতরে হ্যাঁ এগুলো কোরিয়ান বুট। কোরিয়ান বুট। এটার প্রাইস কত? এটা 4500 টাকা। 4500 টাকা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো সব হোলসেল প্রাইস না? হ্যাঁ হোলসেল প্রাইস। জি জি। তারপর আমরা কি দেখবো ভাইয়া? তারপরে আপনার এই যে ইয়ার ম্যাক্সের কেটস আছে, ইয়ারের কেটস। ইয়ারের কেটস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? জুতো তো অনেক সুন্দর। এটা আপনার 1600 টাকা। 1600 টাকা। আচ্ছা, জি একদম রিজনেবল প্রাইস। রিজনেবল প্রাইস। আচ্ছা, এটার কালার কয়টা ভাইয়া? এটার কালার দুইটা আছে, ব্ল্যাক রেড। ব্ল্যাক রেড। আচ্ছা, তারপরে আপনার এই যে কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আপনার টোটালি ব্যতিক্রম প্রোডাক্ট। এগুলা একদম ফ্লেক্সিবল সফট। জি জি, ফ্লেক্সিবল সফট। হ্যাঁ একদম খুবই আপডেট একদম। আপডেট। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস 1500। 1500। কালার কয়টা? কালার দুইটা, ব্ল্যাক ব্লু। ব্ল্যাক ব্লু। আচ্ছা, তারপর কি দেখবো ভাই আমরা? তারপরে আপনার বাচ্চাদের আছে, মানে বয়েস আছে, গার্লস মানে আছে, ছোট বাচ্চাদের আর কি, বয়েজ মানে মেয়ে ছেলে? হ্যাঁ ছেলে মেয়ে ছেলে সবাই মেয়ে পড়তে সবাই পারবে। এগুলা কনভার্স টাইপের। কনভার্স টাইপের। এর প্রাইস কত? এটার প্রাইস 1100। আচ্ছা, বাচ্চাদের আসলে সাইজ পাওয়া যাবে না? হ্যাঁ সবার সাইজ আছে, সবার সাইজ আছে, ছোট বড় সবারই আছে। ছোট বড় সবারই সাইজ আছে। জি আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিউয়ার্স, এখানে অনেক ধরনের জুতার কালেকশন আছে, এগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এখানে ভাইয়ের সাথে আপনি কন্ট্যাক্ট করে নেবেন, আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দিয়ে দেবো। আর ভাইয়া সবসময় ভাইয়ার আপনারা দোকানে পাবেন। তো ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জি ভাই, আপনাকেও ধন্যবাদ। আচ্ছা ভাইয়া, আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, থ্যাংক ইউ।